বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমারে গহন বনের তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গধার, ভালে তার কাপালিকে রাখা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? উত্তর দাও, হে আমারে তরুণে পথযাত্রী দল। ওরে আমারে রক্ত যজ্ঞের পূজারী ভাইয়েরা, বল, তোরাও কি আজ সৌন্দর্যবহিত রূপ ও বিমূর পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবী রূপসীর পানে চেয়ে থাকবি? উত্তর দে, মায়ের পূজারে বলির নির্ভীক শিশু। বল, মা ভৈ, আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারায় না। বল, আমাদের এ পথ চির চেনা পথ, এ বনের বুকের রক্ত আঁকা পথ। বল, ওরে রক্তপথের পথিক, এই বনের পথই আমাদের চির চেনা পথ। হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয়। সিংহ শার্দুল সঙ্গীত কণ্ঠ কুণ্ঠিত বিপথে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এ রক্তপথিকের দল, নবকুমারের দল নয়। ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে, পথিক, তুমি পথ হারাইয়াছ? এবারে বল, আমার বন্য তরুণ দল, ওগো, আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অনবগুণ্ঠিতা বনবানার চোখে কুণ্ঠার ছায়াপাত হোক, পরাজয়ের লাজ ও অবগুণ্ঠন পড়ুক। নিবিড় অরণ্য, তারি বুকে দোলে দোলে মহির্হ সব দোলে, বনস্পতি দল দোলে, লতা পাতা সব দোলে। দোলে তারা সবুজ খুনের তেজের বেগে, তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল। তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে। অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির, মন্দিরে রক্ত ভুকারিনী তৃষ্ণা বিভল জিহ্বা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজারে কণ্ঠের ভৈরব গান শোনা গেল, তিমির হৃদয় বিদারণ, জলদগিনী নিদারণ, জয় শঙ্কর সংহর, জয় শঙ্কর শঙ্কর। রক্ত পাগলির বেটির পায়ের ছাপে শিব আর্তনাদ করে উঠল। রক্ত মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে। বজ্র ঘোষ বাণী, রুদ্র শূল পানি, মৃত্যু সিন্ধু শান্তর, জয় শঙ্কর শঙ্কর। আবার শিব মোচড় দিয়ে কি উঠল, কিন্তু সব তার বুকে চেপে। মন্দির থরে থর করে কাঁপতে লাগলো, উল্লসিত বনানী ঝড়ের ফু দিয়ে নামতে লাগলো। কাপালিকের রক্ত আখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। আর দেরি নাই, ওই আসে রক্ত পূজারে বলি, ছেড়ে দে বেটি, ছেড়ে দে, ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্রেই ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো, মেঘ ডম্বুরতে বোধনের বাজনা বাজতে লাগলো। বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দস্যি মেয়ে কড়কড় করে কড়া নেড়ে হেঁকে উঠল, দোর খোলো, পূজা এসেছে। বাইরে ঝড়ের দোলায় তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো। ঝনঝন শব্দে মন্দিরের দ্বার খুলে গেল,
কাপালিক বেরিয়ে এলো। নয়নে তার দারুণ হিংসা বহ্নি, স্কন্ধে তার বিজয় কৃপান। মন্দিরের প্রাঙ্গণে নৃত্য চলতে লাগলো। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ভৈরবী হাঁকালে, আর দেরি কি? বনানী তেমনি দোলে দোলে দোলে। একটা কাতরানি, একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেছে, কখন ঘন্টা বাজলো, কখন বলি দেখা হলো, তা কেউ জানলে না। শুধু মন্দিরেরই শুভ্র বেদি রক্তে ভেসে গেছে। সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে। বেটির পায়ে এক রাশ কাঁচা হৃৎপিণ্ড তখনও ধড়ফড় করছে, যেন সত্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি। এক রাশ ছিন্ন মুন্ডু খেপি বেটির পানে ছল ছল চোখে তখনও তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো। বলিদানের তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে ঊর্ধ্বে আরো ঊর্ধ্বে উঠে যেতে লাগলো, তখন বন্য মেয়ে কাপালিক কন্যারও দুই গণ্ডপে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আরো একবার জিজ্ঞাসা করল, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল। কাপালিকের খড়গ আর একবারে নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বললে, মা। এবারে করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল। ততক্ষণে অগ্নিরথ যাত্রী দলের উত্তরে ভেসে এলো, পথ হারাই নাই দেবী। ওই খড়গ চিহ্নিত রক্ত পথই শিব জাগাবার পথ। পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্ত পথই শিব জাগাবার পথ।